তীব্র গরমে রাজধানীতে জ্বর, সর্দি, কাশি ও ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে শিশুরা। চর্মরোগেও আক্রান্ত হচ্ছে অনেকেই। ফলে হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। পরিস্থিতি অবনতির আশঙ্কা করছেন চিকিৎসকরা। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের বহির্বিভাগ শনিবার সকালে অসুস্থ বাচ্চাদের নিয়ে ছোটাছুটি করেন অভিভাবকরা। শিশুপুত্রকে নিয়ে উৎকণ্ঠায় মিরপুরের বাসিন্দা রেজাউল করিম। সন্তান নিয়ে এমন অনেক অভিভাবকের কপালেই চিন্তার ভাঁজ। পায়ের গোড়ালিতে চুলকানি হয়েছে, তো চুলকানিটা এরকম হয়েছে যে চুলকানি প্লাস দেখা যায় যে গোটা গোটা ফোসকা ফোসকা হয়েছে। এক সপ্তাহ যাবৎ গরমে চুলকানিগুলো হয়েছে, গায়ে বিচি বিচি হয়েছে। দেশ জুড়ে তীব্র গরমে বড়দেরই যেখানে নাভিশ্বাস ওঠার দশা, সেখানে ছোটদের অবস্থা বলাই বাহুল্য। ওর জ্বর আছে, অনেক জ্বর, পরে বাইরে তো ওষুধ খাইছিলাম, জ্বর কমছে, ঠান্ডা কাশ। আমার বাচ্চার 5 দিন ধরে যাবৎ জ্বর, ঠান্ডা, কাশি। ঈদের ছুটিতে এই হাসপাতালে বহির্বিভাগের সেবা বন্ধ ছিল, তাই এখন রোগীর চাপ বেড়েছে। জরুরি ও বহির্বিভাগ মিলে প্রতিদিন গড়ে 700-র বেশি রোগী সেবা নিচ্ছে। অন অ্যাভারেজে এই মুহূর্তে আমি যদি বলি, আমাদের 100 থেকে 150 জন রোগী বৃদ্ধি পাইছে। আশা করি, মনে হচ্ছে যখন আবার ঢাকা শহরে সবাই ফেরত আসবে, ন্যাচারালি ওই সময় একটা ভীষণ একটা চাপ আমাদের শিশু হাসপাতালের উপর পড়বে। আশা করি সামনের দিকে একটু বাড়লেও আমরা কিন্তু সেটা সামলে নিতে সক্ষম হব। শিশুদের জ্বর হলে উদ্বিগ্ন না হয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। তার গাটা বারবার করে মুছিয়ে দিতে হবে এবং বাচ্চাদেরকে ঠান্ডা জাতীয় জায়গায় রাখতে হবে। এবং একটা জিনিস, যে বাচ্চাকে বিশেষ করে ডায়রিয়ার প্রবণতা যেহেতু দেখা দিচ্ছে, এই ডায়রিয়ার বিশেষ করে পচাবাসি খাবার খাওয়াবেন না। প্রতিবার পাতলা পায়খানা এবং বমির পরে স্যালাইন খেতে দিতে হবে, তার প্রচুর পরিমাণে স্যালাইন খাওয়াতে হবে, বাসার খাবার খাওয়াতে হবে। তিনি বলেন, ছোটদের জ্বর 3 দিনের বেশি স্থায়ী হলে অবশ্যই চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে ডেঙ্গুর পরীক্ষা করে নেওয়া ভালো। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা। তীব্র গরমে রাজধানীতে জ্বর, সর্দি, কাশি ও ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছে শিশুরা। চর্মরোগেও আক্রান্ত হচ্ছে অনেকেই। ফলে হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। পরিস্থিতি অবনতির আশঙ্কা করছেন চিকিৎসকরা। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের বহির্বিভাগ শনিবার সকালে অসুস্থ বাচ্চাদের নিয়ে ছোটাছুটি করেন অভিভাবকরা। শিশুপুত্রকে নিয়ে উৎকণ্ঠায় মিরপুরের বাসিন্দা রেজাউল করিম। সন্তান নিয়ে এমন অনেক অভিভাবকের কপালেই চিন্তার ভাঁজ। পায়ের গোড়ালিতে চুলকানি হয়েছে, তো চুলকানিটা এরকম হয়েছে যে চুলকানি প্লাস দেখা যায় যে গোটা গোটা ফোসকা ফোসকা হয়েছে। এক সপ্তাহ যাবৎ গরমে চুলকানিগুলো হয়েছে, গায়ে বিচি বিচি হয়েছে। দেশ জুড়ে তীব্র গরমে বড়দেরই যেখানে নাভিশ্বাস ওঠার দশা, সেখানে ছোটদের অবস্থা বলাই বাহুল্য। ওর জ্বর আছে, অনেক জ্বর, পরে বাইরে তো ওষুধ খাইছিলাম, জ্বর কমছে, ঠান্ডা কাশ। আমার বাচ্চার 5 দিন ধরে যাবৎ জ্বর, ঠান্ডা, কাশি। ঈদের ছুটিতে এই হাসপাতালে বহির্বিভাগের সেবা বন্ধ ছিল, তাই এখন রোগীর চাপ বেড়েছে। জরুরি ও বহির্বিভাগ মিলে প্রতিদিন গড়ে 700-র বেশি রোগী সেবা নিচ্ছে। অন অ্যাভারেজে এই মুহূর্তে আমি যদি বলি, আমাদের 100 থেকে 150 জন রোগী বৃদ্ধি পাইছে। আশা করি, মনে হচ্ছে যখন আবার ঢাকা শহরে সবাই ফেরত আসবে, ন্যাচারালি ওই সময় একটা ভীষণ একটা চাপ আমাদের শিশু হাসপাতালের উপর পড়বে। আশা করি সামনের দিকে একটু বাড়লেও আমরা কিন্তু সেটা সামলে নিতে সক্ষম হব। শিশুদের জ্বর হলে উদ্বিগ্ন না হয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। তার গাটা বারবার করে মুছিয়ে দিতে হবে এবং বাচ্চাদেরকে ঠান্ডা জাতীয় জায়গায় রাখতে হবে। এবং একটা জিনিস, যে বাচ্চাকে বিশেষ করে ডায়রিয়ার প্রবণতা যেহেতু দেখা দিচ্ছে, এই ডায়রিয়ার বিশেষ করে পচাবাসি খাবার খাওয়াবেন না। প্রতিবার পাতলা পায়খানা এবং বমির পরে স্যালাইন খেতে দিতে হবে, তার প্রচুর পরিমাণে স্যালাইন খাওয়াতে হবে, বাসার খাবার খাওয়াতে হবে। তিনি বলেন, ছোটদের জ্বর 3 দিনের বেশি স্থায়ী হলে অবশ্যই চিকিৎসকদের পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে ডেঙ্গুর পরীক্ষা করে নেওয়া ভালো। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।